হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল এনজয় লিভিং সেন্স। চলে এসেছি আমার আরেকটি অর্গানাইজেশন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটি হলো কিচেন কাউন্টারটপ অর্গানাইজেশন। কিভাবে আপনারা কিচেন কাউন্টারটপ ওয়েল অর্গানাইজড করবেন এবং ক্লাটার ফ্রি রাখবেন তারই কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব, এবং আমার কিচেন কাউন্টারটপ আমি কিভাবে ওয়েল অর্গানাইজড রেখেছি তাই আমি আজকে আপনাদের দেখাবো। চলুন তবে চলে যাই মূল ভিডিওতে। কিচেন কাউন্টারটপ অর্গানাইজেশনে আমাদের লাইফস্টাইল এবং ফুড হ্যাবিটকে প্রায়োরিটি দিতে হবে। ভিউয়ার্স, আমার কিচেনটি একটি এল শেপ কিচেন। আমি আমার কিচেনটি এমনভাবে অর্গানাইজ করেছি যাতে আমার লাইফস্টাইল এবং ফুড হ্যাবিটের প্রায়োরিটি অনুযায়ী সব কিছু আমার হাতের কাছে থাকে, অর্থাৎ কাউন্টার টপে যেই সমস্ত জিনিস রাখা উচিত শুধুমাত্র সেই জিনিসগুলো দিয়েই আমি আমার কাউন্টার টপ অর্গানাইজ করেছি। ভিউয়ার, শুরুতেই আমি দেখাচ্ছি আমার টি কাউন্টার। আমি এখানে রেখেছি টি পট, সুগার পট, এখানে রেখেছি টি ব্যাগ, একটি কাচের বয়ামে কফি আর দুটো কাপ, আর এখানে কেটলি রেখেছি আর একটি ফ্লাওয়ার ভাস রেখেছি। এইখানে আমি ট্রে ইউজ করেছি, কারণ এগুলো যদি আমি খালি জায়গাতে রাখতাম তাহলে আমার এই জায়গাটা পরিষ্কার করাতেও একটু অসুবিধা হতো, একটা একটা জিনিস সরিয়ে আমার পরিষ্কার করতে হতো। তাই আমি এখানে একটি ট্রেতে রেখেছি। ট্রেটি এখানে দেখতেও খুবই সুন্দর লাগছে এবং আমার এই সবগুলো জিনিস একসাথে অর্গানাইজড হয়ে গিয়েছে। আমি যখন এই জায়গাটা পরিষ্কার করতে চাই তখন শুধু আমি এই ট্রেটা এখানে সরিয়ে নিয়ে আসি এবং এই খালি জায়গাটা পরিষ্কার করে ফেলি। তখন শুধু এই জায়গাটা পরিষ্কার করে এবং ট্রেটি আবার জায়গা মতো প্লেস করে দিই, তাহলে আমার খুব সহজভাবে ক্লিনিংটাও সম্পন্ন হয়ে যায়। এরপরে আমি এখানে একটি ফ্লাওয়ার ভাস রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর লাগছে এই ফ্লাওয়ার ভাসটি। তারপরে আমি এখানে রেখেছি একটি অর্গানাইজার শেলফ। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নানা রকম জিনিস রাখা যায়। আপনারা এই ধরনের একটি শেলফ কিনে নিলে আপনারা খুব সুন্দরভাবে আপনাদের বিভিন্ন রকমের সস, অয়েল, বিভিন্ন রকমের স্পাইস আপনারা সুন্দরভাবে ওয়েল অর্গানাইজড আপনারা খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এখানে আমি একটি হ্যাঙ্গিং স্টিক ঝুলিয়েছি। আপনারা কিচেনে চাইলে এই ধরনের একটি হ্যাঙ্গিং স্টিক ঝুলাতে পারেন এই ধরনের শেলফ রাখার জন্য, অথবা এস টাইপ হুক যেগুলো একটু স্ট্রং হয় সেই ধরনের হুক দিয়েও আপনারা এই ধরনের শেলফ কিচেনে হ্যাং করতে পারেন। একসাথে অনেকগুলো জিনিস আপনারা অর্গানাইজ করতে পারবেন এবং খুব সুন্দরভাবে আপনারা কিচেনকে ক্লাটার ফ্রি রাখতে পারবেন। অর্থাৎ এই জিনিসগুলো আপনারা যদি কোনো শেলফে রাখতে চান বা কোনো ড্রয়ারে রাখতে চান তখন খুঁজে বের করাটাও টাফ হবে। হাতের কাছে থাকলে, অর্থাৎ চুলার খুব কাছে থাকলে আপনি যখনই রান্না করবেন তখনই এখান থেকে নিয়ে আপনি খুব সহজে রান্নায় দিতে পারবেন। ভিউয়ার্স, এরপরেই আমি রেখেছি একটি টিস্যু হোল্ডার। এই কিচেন টিস্যুগুলো কিচেনের কাজে খুবই উপকারে আসে, অর্থাৎ যে কোনো ধরনের মোছামুছিতে, প্লেট মোছা বা যে কোনো ধরনের, এবং কাউন্টার টপের এই মার্বেলগুলো মোছা, অর্থাৎ কাউন্টার টপটা মোছা সুন্দর করে আপনারা এই ধরনের কিচেন টাওয়েল ইউজ করতে পারবেন। এবং আমি হাতের কাছেই রেখেছি চামচ, এবং সেটা চুলার খুবই কাছে, তার কারণ রান্নার যে কোনো ধরনের ব্যবহারে চামচ লাগে এবং এই চামচগুলো খাওয়ার সময় খুব কাজে লাগে। অর্থাৎ যখনই আমরা কিচেনে আসবো চোখের সামনেই আমরা চামচগুলো খুঁজে পাবো এবং এখান থেকে নিয়ে আমরা ইউজ করতে পারবো। এরপরে চলে আসি আমার চুলাতে। আমার চুলাটা ডাবল বার্নার চুলা এবং এখানে একটি র্যাক দেওয়া আছে, এখানে গরম প্যানগুলো রাখা যায় এবং এই চুলাতে একটি চিমনি আছে। সমস্ত ধরনের অয়েল, ময়লা এখানে জমে যায় এবং আমি প্রতি সপ্তাহে একবার এই চিমনিটি পরিষ্কার করি। আপনারা চাইলে আপনাদের কিচেনে এই ধরনের একটি চিমনি অ্যাডজাস্ট করতে পারেন, তাহলে কিচেনও খুব তাড়াতাড়ি ময়লা হয় না এবং তেলের যত গ্রিজ আছে এবং যত ধুলাবালি ময়লা সব এই কিচেন চিমনি টেনে নেয়। ভিউয়ার্স, এরপরে চলে আসছি আমার কিচেনের আরেকটি সাইডে, অর্থাৎ চুলার খুব কাছেই আমি তেলের জার রেখেছি। আমি অলিভ অয়েল পছন্দ করি এবং আমার বাসার সমস্ত খাবার রান্নায়, বেশিরভাগ সালাদ রান্নায় আমি অলিভ অয়েল ইউজ করি। এবং এখানে লবণের জার রেখেছি এবং তেলের জারের নিচে আমি একটি হিট প্রুফ ম্যাট রেখেছি। যেহেতু এগুলো চুলার খুবই কাছে থাকে সেই জন্য আমি এখানে একটি হিট প্রুফ ম্যাট ইউজ করেছি এবং এখানে একটি খালি বাটি রেখেছি। যখনই আমরা চুলার কাছে কোনো কাজ করি তখনই আমাদের কিছু না কিছু হাতে রয়ে যায়, অর্থাৎ
যেমন আমরা ম্যাচটা যদি চুলার কাজ শেষ করে এখানে ফেলে রাখি তাহলে কিচেনটা নোংরা দেখা যায়। অর্থাৎ এভাবে একটা দুটো জিনিস কাজ করার সময় ফেলে রাখলে তখন কিচেনটা এলোমেলো লাগে। আমি যদি কাজ শেষ করে এই বাটিতে আমি ম্যাচটা রেখে দিই বা যে কোনো কিছু কাজ করার সময় বেশি হলে যদি এই বাটিতে রেখে দিই, আমার কিচেনটা কিন্তু অটোমেটিক পরিষ্কার হয়ে রইল, এলোমেলো হলো না বা নোংরাও হলো না। ভিউয়ার্স, কিচেনে কাজ করার সময় আমাদের অনেক কিছুই বেঁচে যায়, যেমন সালাদ বানানোর সময় কিছু টমেটো বেঁচে যায় এবং পেঁয়াজ কাটার সময় কিছু বেঁচে যায়। তখন আমরা এই জিনিসগুলো কোথায় রাখবো সেটা নিয়ে চিন্তায় পড়ে যাই। বারবার ফ্রিজ খুলে রাখাটাও খুবই বিরক্তিকর হয়ে পড়ে। তাই আমরা এই ধরনের বেঁচে যাওয়া খাবারগুলো রাখার জন্য কিচেনে সবসময় একটি খালি বাটি রাখতে পারি, যাতে কিনা আমরা এই বেঁচে যাওয়া জিনিসগুলো খুব সহজেই আমরা রাখতে পারি। যেমন বেঁচে যাওয়া এই জিনিসগুলো আমরা এই কিচেনের পাশে আমি যে খালি বাটিটি রেখেছিলাম এখানে আমরা রেখে দিতে পারি। আমি সবসময় এই ধরনের একটি খালি বাটি কিচেনের চুলার পাশে রাখি, তাতে আমার বেঁচে যাওয়া জিনিসগুলো ওখানে আমি বাটিতে রাখতে পারি এবং আমার কিচেনও সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকে। আর আমি এখানে রেখেছি দুটো প্যান ধরার ম্যাট, এবং এগুলো হাতের কাছে রাখি, তার কারণ রান্নার সময় যেন আমার এগুলো খুঁজতে না হয় এবং সবসময় যেন হাতের কাছে থাকে। আর এর উপরে আমি কিছু হ্যাঙ্গিং করে এসেনশিয়াল জিনিস যেগুলো আমাদের কিচেনে এভরিডে লাগে, এভরি মিলের সময় লাগে, সেই জিনিসগুলো আমি এখানে হ্যাং করেছি। কিছু চামচ, কিছু পিলার, কিছু সুইট স্পুন, একটি ফ্রাই প্যান, একটি চামচ, বিটার, একটি চামচ, এগুলো সব আমি এখানে হ্যাং করেছি। এগুলো আমার এভরিডে লাগে, এভরি মিলের সময় আমার এগুলো লাগে। এবং এখানে রেখেছি একটি চপিং বোর্ড। আমাদের প্রত্যেকের কিচেন আলাদা, অর্থাৎ আমি আমার কিচেনটি যেভাবে সাজিয়েছি আপনার কিচেনটি যে এমনভাবেই সাজাতে হবে সেরকম কোনো কথা নেই। আমি আমার আইডিয়াসগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা এখান থেকে আইডিয়া নিয়ে আপনাদের কিচেনটি সুন্দরভাবে সাজাতে পারেন এবং আপনাদের প্রায়োরিটি অনুযায়ী সেইভাবে সাজাবেন যেভাবে আপনাদের ফ্যামিলির প্রত্যেকটি মেম্বার কমফোর্টেবল ফিল করে এবং আপনিও কিচেনে এসে খুবই কমফোর্টেবল ফিল করেন এবং আপনার যেন এক্সট্রা কোনো ঝামেলা না হয় কিচেন সাজাতে এবং কিচেনে কাজ করতে। ভিউয়ার্স, এখন আমি দেখাচ্ছি আমি আমার কিচেনের ছুরি চাকু কোথায় রাখি। এরকম একটি হোল্ডারে আমি সবগুলো জিনিস একসাথে রেখেছি যাতে আমার খুঁজে পেতে কোনো প্রবলেম না হয়। এবং এখানেও একটি ফ্লাওয়ার জার রেখেছি যাতে জায়গাটা খুব সুন্দর লাগে দেখতে। আর এখানে রেখেছি একটি হাম্বল দিস্তা, যে কোনো ধরনের মশলা ক্রাশ করতে এটি খুবই কাজে লাগে। এবং এখানে দেখুন ভিউয়ার্স, আমি আরেকটি অর্গানাইজার শেলফ ইউজ করেছি এবং এখানে আমি আমার সমস্ত স্পাইস রেখেছি যেগুলো ডেইলি ইউজের স্পাইস। হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, তেল এবং অন্যান্য মশলা আমি এখানে রেখেছি যেগুলো ডেইলি ইউজের। এরপরে আমি রেখেছি এখানে একটি বাস্কেট যেখানে আমি রেখেছি আলু আর পেঁয়াজ। এই দুটো জিনিস এখানে রাখার কারণ হলো চপিং বোর্ডের খুব কাছে আমি এই জিনিসগুলো রাখি, তখন যে কোনো সময় একটি ভাজি বা বাচ্চাদের ফ্রেঞ্চ ফ্রাই এই ধরনের খাবার তৈরি করাতে আমাকে বারবার কাভার থেকে এগুলো বের করতে হয় না। এবং এরপরে আমি রেখেছি একটি শোপিস জার, এটিকে আমি একটি হেলদি জার বলি। তখন এখানে আমি রেখেছি আমন্ড, সবকিছু আমি এখানে রাখি। আমন্ড, এটা নিচে আছে কিছু কিশমিশ, এগুলোতে ব্যাগে ভরে আমি রেখেছি। এই জারটাকে আমি বলি হেলদি জার, আমার ফ্যামিলির সবাই এখান থেকে আমন্ড নিয়ে খায়। এবং এরপরে আমি রেখেছি একটি ব্রেড বাস্কেট, এটিতে আমি ব্রেড রাখি এবং এটিও আমি কিচেনেই রেখেছি যাতে সকালবেলায় আমার ফ্যামিলি মেম্বাররা এখানে এসে ব্রেড নিতে পারে। এবং এরপরেই আমি রেখেছি একটি গ্লাস হোল্ডার, এখানে আমি গ্লাস রেখেছি। বেসিনের খুব কাছেই অর্থাৎ কলের খুব কাছেই আমি গ্লাস রেখেছি। আমার কলের লাইনগুলো একদম ডাইরেক্ট ফিল্টারিং লাইনের সাথে অ্যাটাচ করা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাইরেক্ট লাইনের সাথে ফিল্টার লাইন অ্যাটাচ করা আছে, অর্থাৎ পানি একেবারে ফিল্টারিং হয়ে আসে। তাই আমি কলের খুব কাছেই গ্লাস রেখেছি যাতে আমার ফ্যামিলি মেম্বাররা সবাই এখান থেকে পানি নিয়ে খেতে পারে, তাই খুব কাছেই আমি এটি রেখেছি। এবং কলের খুব কাছেই আমি রেখেছি বেসিনের খুব কাছে একটি টাওয়াল রেখেছি যাতে সমস্ত প্রকার মোছামুছিতে এই টাওয়ালটি ব্যবহার করা যায়। এরপরে আছে বেসিন,
বেসিনও আমি চেষ্টা করি সবসময় ক্লিন রাখার জন্য এবং ড্রাই রাখার জন্য চেষ্টা করি সবসময়। এরপরে আছে আমার কিছু ক্লিনিং পার্টিকেলস, এগুলো আমি এখানে রাখি এবং এগুলো সবসময় ক্লিন রাখার চেষ্টা করি। কিচেন পরিষ্কার রাখাটাও অনেক ঝামেলা, কিন্তু আমরা যদি একটু বুদ্ধি করে কিচেন কাউন্টারটি এমনভাবে সাজাই যাতে কিনা আমাদের পরিষ্কার করাটাও খুব সহজ হয়ে যায়। যেমন প্রত্যেকটা জিনিস যদি আমরা অর্গানাইজার ইউজ করি এবং সেটি যদি আমরা এভাবে সরিয়ে পেছন জায়গাটা মুছে নিয়ে আসি, তাহলে খুব সহজভাবেই আমাদের কিচেনটি পরিষ্কার থাকে। আমরা যদি এক একটা জিনিস এক এক জায়গায় রাখি এবং অর্গানাইজার ইউজ না করি, তাতে আমাদের কিচেনটি খুবই এলোমেলো থাকে এবং গুছিয়ে রাখাটাও খুবই কষ্টসাধ্য হয়ে যায়। আমরা খুব সহজেই কিচেনটি পরিষ্কার করতে পারি। এখানে যেমন আমি দেখিয়েছিলাম একটি বাস্কেট, আপনারা এই ধরনের বাস্কেট ইউজ করতে পারেন এবং খুব সহজে আমি পিছনের জায়গাটি পরিষ্কার করতে পারি এবং খুব সহজেই জায়গাগুলো পরিষ্কার হয়ে যায় এবং ড্রাই থাকে এবং আমার কিচেনটি খুবই হাইজেনিক থাকে। আপনারাও চেষ্টা করবেন এই ধরনের অর্গানাইজার ইউজ করতে, এবং এই ধরনের অর্গানাইজারই যে আপনাদের কিনতে হবে এমন কোনো কথা নেই। আপনারা নানা রকম কার্টুন বা বক্স দিয়েও অর্গানাইজার বক্স এবং অর্গানাইজার বানিয়ে নিতে পারেন, যাতে কিনা আপনাদের জীবন খুব সহজ হয়ে যাবে এবং কিচেন পরিষ্কার করতেও আপনাদের খুব একটা কষ্ট হবে না। ভিউয়ার্স, আমার ফ্যামিলির চাহিদা অনুযায়ী আমি আমার কিচেন কাউন্টার টপ অর্গানাইজ করেছি এবং আমার রুচি এবং পছন্দ অনুযায়ী আমার কিচেন কাউন্টার টপটি আমি সুন্দর করে সাজিয়েছি। সাজানোর মানে এই না আমি ওভার স্টাফ করে ফেলবো এবং ওভারলোড করে ফেলবো। আমি এমনভাবে আমার কিচেন অর্গানাইজ করব যাতে আমার কিচেনের সমস্ত চাহিদা পরিপূর্ণ হয় এবং সবকিছু আমার হাতের কাছে থাকে ফাংশনাল ওয়েতে। কিচেন অর্গানাইজেশনের সময় আমাদের মাথায় রাখতে হবে এমন কিছু জিনিস কাউন্টারে রাখা যেগুলো কিনা আমাদের সব সময় লাগে, অর্থাৎ কাভার্ডে রাখলে বা কিচেনের অন্যান্য শেলফে রাখলে সেগুলো যেমন বের করে নিয়ে আসাটা কঠিন হয়ে যায় এবং খুঁজে বের করাও কঠিন হয়ে যায়। সেই জন্য কাউন্টার টপে আপনারা সেই ধরনের জিনিস রাখার চেষ্টা করবেন যেগুলো সব সময় কাজে লাগে রান্না বান্নায়, খাওয়া দাওয়ার সময়। ভিউয়ার্স, আমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে, যখনই আমরা কিচেনে কাজ করব সাথে সাথে আমরা সেই জিনিসটি যদি পরিষ্কার করে ফেলি তাহলে আমাদের আর বাড়তি সময় নিয়ে অনেক সময় ধরে আমাদের কিচেন পরিষ্কার করতে হয় না। তাই যখনই আমরা কাজ করব সাথে সাথে আমাদের কিচেন পরিষ্কার করে ফেলবো এবং প্রতি রাতে আমরা যখন সমস্ত কাজ শেষ করে ফেলবো, রান্না খাওয়া দাওয়া সব শেষ হয়ে যাবে, তখনই আমরা যদি রাতের বেলায় কিচেনটি সুন্দর করে গুছিয়ে রাখি এবং পরিষ্কার করে রাখি, তাহলে সকালটা আমাদের খুব সুন্দরভাবে শুরু হবে এবং কিচেনে এসে আমাদের কোনো রকম বিরক্তি লাগবে না। ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আমার কিচেন কাউন্টার টপ অর্গানাইজেশন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনারা আরো কি ধরনের অর্গানাইজেশন দেখতে চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি ওয়েল অর্গানাইজড ভাবে আমার কিচেন কাউন্টার টপটি সুন্দর করে সাজানোর এবং আপনাদেরকেও চেষ্টা করেছি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়ার জন্য। আশা করি আপনারা যারা আজকে আমার এই চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং আমার এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।